আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা টেলিগ্রামে পছন্দের রিংটোনটি সেট করে নেবেন। তো এই জন্য প্রথমেই টেলিগ্রামে আসার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন 3 লাইন চিহ্ন, এই 3 লাইনে ক্লিক করব। 3 লাইনে ক্লিক করার পর এখন আরেকটা ইন্টারফেস ওপেন হয়েছে, এইখান থেকে সেটিংসে চলে যাব। সেটিংসে ক্লিক করার পর আবারও আরেকটা ইন্টারফেস ওপেন হয়েছে, এখন এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে চলে আসব। নিচে আসার পর দেখতে পাচ্ছেন নোটিফিকেশন অ্যান্ড সাউন্ডস, এইখানে ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন আরেকটা ইন্টারফেস ওপেন হয়েছে এবং এইখানে দেখতে পাচ্ছেন রিংটোন নামে একটা অপশন আছে, এই রিংটোনে ক্লিক করব। রিংটোনে ক্লিক করার পর বেশ কিছু রিংটোন এখানে ওপেন হয়ে গিয়েছে। তো এইখান থেকে আমি আমার পছন্দের রিংটোনটা সিলেক্ট করে নিচ্ছি। ওকে, তো দেখতে পাচ্ছেন আমি এইখান থেকে সানরাইজ ভিউ এই রিংটোনটা সিলেক্ট করে নিব। ওকে বাটন প্রেস করাতে এটা কিন্তু আমার রিংটোন হিসেবে সেভ হয়ে গিয়েছে।